স্টিল যখন ফর্জিং করার জন্য লাল গরম করা হয় তখন তার গায়ে হঠাৎ করে কালচে একটা আস্তরণ উঠে আসে। আর আশ্চর্যের বিষয় হলো প্রেস বা হাতুড়ি পড়লেই সেই স্তরটা ঝুরঝুর করে ভেঙে যায়। আসলে এই কালো আবরণটা কোনো ময়লা নয়, এটা হলো অক্সাইড লেয়ার। লাল গরম স্টিল বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এলেই তার গায়ে পাতলা আয়রন অক্সাইড তৈরি হয়। এই স্তরটা ধাতুর উপরিভাগ নষ্ট করে দেয়। আর যদি এই অবস্থায় বারবার চাপ দেওয়া বা ভাঁজ করা হয় তাহলে স্টিল ভেতর থেকেই দুর্বল হয়ে পড়ে। কিন্তু অক্সিজেন তো পুরোপুরি বন্ধ করা যায় না, তাই কারিগররা একটা স্মার্ট ট্রিক ব্যবহার করে। স্টিল লাল গরম থাকতেই তার উপর ছিটিয়ে দেয় বোরাক্স পাউডার। এটা গলে গিয়ে স্টিলের গায়ে একটা প্রোটেক্টিভ কোটিং বানায়, ফলে অক্সাইড কম হয় আর স্টিল থাকে শক্ত ও টেকসই।